বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু সায়েন্স ফান উইথ সাহিল। আজকে আমি একটি ক্রাফট নিয়ে এসেছি সায়েন্স নিয়ে। আমি একটি সহজ উপায়ে স্পিড বোট বানাবো যেটা পানিতে চলে। তা দেখে নেই এই উপকরণগুলো কি কি লাগছে। একটি শোলা, ব্যাটারি কেসিং নিয়ে নিচ্ছি, আর কিছু নিয়ে নিচ্ছি দুটি ব্যাটারি, একটি মোটর, তার সাথে একটি পাখা, কাটার নিয়ে নেব, টেপ, স্কেল আর টুথপিক। আমি এখন এখানে একটু মেপে নেই। এখানে 5 দৈর্ঘ্য সেন্টিমিটার আর এখানে 3। তারপরে আমি এখন এখানে কেটে নেই। তারপরে এখন আমি ভেঙে নিলাম, দেখছেন এইভাবে। তারপরে আমি এখন এই মটরটিকে এখানে রেখে এটা মেপে নেই, দেখি যাবে। ওকে, গেছে। এরপরে আমি এই যে টেপ, ফার্স্ট টেপ, এটা আমি নিয়ে কেটে নেব। আপনারা চাইলে কাঁচিও ইউজ করতে পারেন, আমি কাটার দিয়ে কাটলাম। তারপরে টেপটি আমি এখন টেপটি এখানে লাগিয়ে দিই। খুব সুন্দর করে টেপটি লাগিয়ে গেল। এবার এই পাখাটা আমি পরে লাগাবো। এবার আমি ব্যাটারি কেসিংটা কিছু টুথপিক নিয়ে নিই। টুথপিক নেওয়ার পরে টুথপিকগুলো ভেঙে ভেঙে চতুর্পাশে লাগিয়ে দিই। আরও ভেঙে ভেঙে চতুর্পাশে লাগিয়ে দিই। আপনারা চাইলে পেরেকও দিতে পারেন। আমি চুট্টি ভেঙে ভেঙে দিচ্ছি। এরপরে এই জায়গায় লাগিয়ে দেবো। দেখুন এইভাবে উঠে গেল। এবার উঠবেও না, যতটুকু উঠবে ওটা কোনো ব্যাপার না। এবার আমি এই ব্যাটারি কেসিংয়ের যেগুলো তার আছে তারগুলোকে আমি যে জায়গায় লাগবে লাগিয়ে দেবো। এই সাইড দিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন, এরপরে আমি এখানে ব্যাটারি লাগাবো। তো চলুন ব্যাটারি। এখন আমরা এটি যে পাখাটি, আমরা এই পাখাটিকে ঘরে লাগিয়ে এর মধ্যে দিই, লাগিয়ে দিই। এরপর এগুলো খুলে দিই। খুলে দেওয়ার পরে আমি এখানে ব্যাটারি লাগিয়ে দিই। এরপরে এটা আমরা এখন এটা পরীক্ষা করব পানিতে চালিয়ে। চলুন দেখে আসি। এখন চলতে লাগলো, এবার ছেড়ে দিই। বিসমিল্লাহ। এই দেখুন আমাদের স্পিড বোট এটা চলছে। ঘুরবে, একাই ঘুরবে, তুমি ছেড়ে দাও। দেখো
তো এই স্পিড বোর্ড কিভাবে চলে। এই ভিডিওটির পরে আপনারা নতুন নতুন ক্রাফট সায়েন্স করতে পারবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি টিপে দেন এবং ভালো লাগলে কমেন্ট করে দিন। ধন্যবাদ।